ধরেন আপনার সাইকেলের টিউবগুলার যদি বয়স আপনি বাড়াইতে চান বা আপনি যদি চান যে আপনার টিউবে একটু পাংচার কম হোক বা পাংচার হওয়ার চান্সটা কম হোক, সেই ক্ষেত্রে একটা টিপস হচ্ছে হ্যালো এভরিওয়ান। তো আজকে আমি যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা হচ্ছে আপনাদের বাইকের পারফরমেন্স অপটিমাম রাখার জন্য সবসময় আপনি কিভাবে আপনার সাইকেলটা মেনটেন করবেন ওই ব্যাপারে আপনাদের সাথে আমার কিছু পয়েন্ট আমি শেয়ার করব। হ্যাঁ, তো বাইক মেনটেন করার ক্ষেত্রে একটা জিনিস আপনারা সবসময় শুনে আসছেন আমি শিওর, এবং সবাই বলে, সেটা হচ্ছে গিয়ে বাইক ওয়াশ আর লুপ রাখা। ঠিক আছে, তো ওয়াশের ব্যাপারটা কি, আপনি ফুল সাইকেলটা পানি টানি দিয়ে ধুবেন, একদম সোপ টোপ দিয়ে ধুয়ে পরিষ্কার করবেন, এবং আপনার যে বাইকের যেই ড্রাইভ ট্রেন সেটা হচ্ছে আপনার চেইন, ক্যাসেট, ক্র্যাঙ্কসেট, আপনার যে ডেরা আছে, ডেরার পুলি, এগুলো হচ্ছে গিয়ে আপনি সবসময় ক্লিন রাখার ট্রাই করবেন। ঠিক আছে, লুবের ক্ষেত্রে বেস্ট লুব হচ্ছে আপনার ওয়্যাক্সিং। তো আপনারা যদি ওয়্যাক্সিং করেন তাহলে আপনাদের ওয়াশের প্যারাটা একটু কমে যাবে। সেটা কিভাবে, ওয়্যাক্সিং করলে কিন্তু আপনার চেইন, ক্যাসেট, ক্র্যাঙ্কসেট আসলে ময়লা একদম হয় না বলতে গেলে চলে। তো সেই ক্ষেত্রে আপনি যদি আসলে বৃষ্টিতে কাদা টাদাতে বেশি একটা না চালান, আপনার না সাইকেল খুব বেশি ওয়াশ করা লাগে না। হ্যাঁ, সো আপনার ওয়াশিং এর কাজটা একটু কিন্তু কমে যায়। সো সেক্ষেত্রে আপনি যদি ওয়্যাক্সিং করেন আপনার ওয়াশটা একটু কম করা লাগবে। কিন্তু আপনি যদি লুপ করেন বা হচ্ছে আপনি রেগুলারই চালাচ্ছেন ধুলাবালি কাদা বৃষ্টির ভেতরে, সেক্ষেত্রে আপনার বাইকটা রেগুলার ওয়াশ করা বেটার, রাইট? অনেকে বলতে রেগুলার ওয়াশ করা কি, আমি এই ব্যাপারে যেমন খুব ওসিডি, আমি তো বলবো যে প্রতি রাইডের পরে ওয়াশ করাই সাইকেলের জন্য ভালো। এখন যদি আপনি ওয়্যাক্সিং করেন সেক্ষেত্রে না আসলে প্রতি রাইডের পরে ওয়াশ করা লাগে না, কারণ সাইকেলে যদি আপনার ময়লা কম লাগে আর চেইন ক্যাসেট যেহেতু আপনার ময়লা হচ্ছেই না, সো আপনি আসলে ওয়াশরুম না করলেও চলে। ঠিক আছে, সো রেগুলার হচ্ছে গিয়ে বাইকটাকে আপনার ওয়াশ করতে হবে। যদি হচ্ছে গিয়ে আপনি লুব ইউজ করেন, নর্মাল লুব ইউজ করেন, কাদা চালাইলে যদি আপনি ইমিডিয়েটলি এসে ধুয়ে ফেলতে পারেন তো ভালো। তা না হলে আপনি যদি উইকলি রেগুলার রাইড দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার উইকলি অ্যাটলিস্ট একবার হচ্ছে গিয়ে আপনি সাইকেলের পুরো সাইকেলটা ওয়াশ অ্যান্ড লুপ করবেন। ঠিক আছে, সেকেন্ড পয়েন্ট যেটা মানে অপটিমাল পারফরমেন্সের জন্য আমি যদি আসি, আপনার গিয়ার শিফটিং, গিয়ার টিউনিং, এটাকে যদি আপনি অপটিমাম রাখতে চান সেক্ষেত্রে প্রথমটার সাথে কানেক্টেড, সেটা হচ্ছে লুপ করা। আপনার চেইন ক্যাসেট যতটা ক্লিন থাকবে আর লুপড থাকবে আপনার শিফটিং পারফরমেন্স ততই ভালো পাবেন। এবং সেকেন্ড পয়েন্ট হচ্ছে আপনার যে শিফটিং এর ওয়্যার, ইন্টারনাল কেবল, এইগুলো যদি আপনার প্রপারলি ক্লিন এবং প্রপারলি গ্রিজড না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু পারফরমেন্স ভালো পাবেন না। ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে আমার মতে, আপনার 6 মাস অন্তর অন্তর আপনার যে শিফটিং এর ওয়্যারগুলো আছে এগুলো আসলে লুপ করা উচিত। ঠিক আছে, এখন এখানে আমার একটা কথা আছে। হ্যাঁ, আমি দেখছি অনেকে তো করে না, যখন একদম পারফরমেন্স খুব খারাপ হয়ে যায় কিছু শপে না প্রায় অনেক শপেই সার্ভিসিং সেন্টার আপনি যখন যাবেন ওরা করবে কি, আপনার হাউজিং থেকে গিয়ার কেবলটা বা ব্রেকের যে কেবলটা আছে ওটা ফেলে দিয়ে একটা নতুন কেবল ঢুকা দেয় গ্রিজ করে। ঠিক আছে, এইটা করলে না আসলে আপনি কখনোই আপনার নতুন হাউজিং আর কেবলের মতন পারফরমেন্স তো পাবেনই না। ঠিক আছে, বরঞ্চ আপনি যে নতুন ইনার কেবলটা ইউজ করলেন সেটাও খুব তাড়াতাড়ি যাবে, কারণ আগের ইনার কেবলের থেকে যে যেই ময়লা, তারপরে যেই জং, এগুলো যে বিল্ড আপ, ওটা কিন্তু আপনার অলরেডি ইন্টারনাল হাউজিংয়ে রয়ে গেছে। আপনি ওইটাতে জোর করে হচ্ছে গিয়ে জাস্ট একটু গ্রিজ দিয়ে আবার রিইউজ করলেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি পারফরমেন্স পাবেন না, আবার আপনার কিছুদিন পরে ওই ইনার কেবলটা চেঞ্জ করতে হবে। সো যেটা করবেন যখন আপনাদের একেবারেই পারফরমেন্স পুরোপুরি নষ্ট হয়ে যাবে, যেটা গ্রিজিং করলে ব্যাক করতেছে না, সেক্ষেত্রে আপনারা পুরো হাউজিং এর সেটটাই চেঞ্জ করবেন এবং সেটা মেনটেন করার জন্য 6 মাস অন্তর অন্তর আপনার গ্রিজিং করবেন। ঠিক আছে, তাহলে হচ্ছে আপনার কেবল, ইনার কেবল বা হাউজিং কিছুই রেগুলার চেঞ্জ করা লাগবে না, আবার হচ্ছে কি আপনার পারফরমেন্সটা একদম অপটিমাম থাকবে। সো কেবল, হাউজিং, এগুলো সবসময় গ্রিজড আপ রাখলে আপনি শিফটিং পারফরমেন্সটা খুবই ভালো পাবেন। আচ্ছা, 3 নম্বর পয়েন্টটা হচ্ছে আপনার সাইকেলের হুইলের যেই হাব দুটো আছে হাব দুটো মেনটেন করা। হ্যাঁ, এটা কিভাবে মেনটেন করবেন, আসলে হাবের ভিতরে মেনটেন করার জন্য দুইটা জিনিস থাকে, সেটা হচ্ছে গিয়ে আইদার আপনার বল আছে আর নাহলে হচ্ছে গিয়ে আপনার হাবটা বেয়ারিং এ চলে। ঠিক আছে, বল আর বেয়ারিং এর ক্ষেত্রে মেইনটেনেন্সের মাঝখানে যে গ্যাপটা, এটা হচ্ছে একটু ডিফারেন্ট আমার মতে। সেটা হচ্ছে বল যদি আপনার হাবে হয়ে থাকে, বলে কিন্তু আপনার হাবের মোটামুটি স্পিডটা ভালোই থাকে, রোলিংটা খুব ভালো থাকে, যেমন শিমানোর যদি আপনি হাব ইউজ করেন। বল বেয়ারিং যদি আপনি ইউজ করেন বা আপনার হাবে যদি বল বেয়ারিং থাকে, সেক্ষেত্রে আমার মতে আপনার 3 মাস অন্তর অন্তর হাফটা গ্রিজিং করা উচিত। এখন অনেকে বলবে, বা অনেককে না শুধু মেকানিকরা বলবে, কি বলেন ভাই 3 মাস অন্তর, 6 মাস, 1 বছর, আমি তো 2 বছর ধরে এমনি চালাইতেছি, কই আমি তো সার্ভিস করি না। ঠিক আছে, আমি এমন মানুষের কাছ থেকে শুনছি যে সীমানোর এক্সটি ইউজ করে, ঠিক আছে, হাব, তার বল বেয়ারিং একদম ক্ষয় হয়ে যাওয়ার পরে সে সার্ভিস করছে। যদি এটা করেন, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি আপনার হাবের লাইফ নষ্ট করলেন। ঠিক আছে,
আর সেকেন্ড হচ্ছে গিয়ে যে হাবের থেকে আপনি 10-15 বছরের সার্ভিস পেতেন সেই হাব আপনার 3-4 বছর পরে বা 2-3 বছর পরে আপনার চেঞ্জ করা লাগতেছে। আপনি পুরো হাবটা চেঞ্জ করা লাগতেছে শুধুমাত্র বল বেয়ারিং নষ্ট হয়ে গেছে বা বেয়ারিং নষ্ট হয়ে গেছে এই কারণে। এটা কিন্তু একটা ওয়েস্টফুল জিনিস, হ্যাঁ, আপনি জাস্ট ওয়েস্ট করলেন আপনি। আর তারপর দিয়ে তো আপনি তো পারফরমেন্স পাবেনই না। একবার যখন আপনার যে বলগুলো যে জায়গাটায় বসে, হ্যাঁ, কোন বা সারফেস যেটা, ঠিক আছে, ওই সারফেস যদি ক্ষয় হয়ে যায়, আপনি যত নতুন বলই লাগান না কেন আপনি আর ওই হাবে আগের মতন সার্ভিস কখনোই পাবেন না, ঠিক আছে। আর বল বেয়ারিংটা মেনটেন করা লাগে একটু বেশি, ঠিক আছে, অপটিমাল পারফরমেন্সের জন্য। এখানে আসলে আর কোনো অপশন নেই, ঠিক আছে। আপনি বল বেয়ারিং আমার মতে 3 মাস পর পর বল তো আর আপনার চেঞ্জ করা লাগতেছে, জাস্ট আপনি গ্রিজিং করা লাগবে, ঠিক আছে। আপনি যদি একদম বল ক্ষয় করে চেঞ্জ করেন তখন কিন্তু আপনার বলও চেঞ্জ করা লাগতেছে, গ্রিজিংও করা লাগতেছে, পুরো কাজটা করা লাগতেছে। আর হচ্ছে গিয়ে বল বেয়ারিং এর ক্ষেত্রে আপনি যদি আরো মানে বৃষ্টিতে পানিতে যদি চালান সেক্ষেত্রে কিন্তু আপনার আরো রেগুলার সার্ভিস করা লাগবে, নাহলে আপনার হাবটা তাড়াতাড়ি নষ্ট হবে, হ্যাঁ। সো আপনি যদি আপনার হাবের অপটিমাম পারফরমেন্স চান এবং হচ্ছে রেগুলার সাইক্লিং করেন এবং হাবটারে অনেক বছর ইউজ করতে চান বা ইচ্ছা যদি থাকে, সেক্ষেত্রে আমি বলবো 3 মাস থেকে 4 মাস পর পর বলের হাব যদি হয়ে থাকে আপনি বলগুলো গ্রিজিং করাবেন। বেয়ারিং এর ক্ষেত্রে একটু ডিফারেন্ট, যেহেতু বেয়ারিংটা সিল্ড বেয়ারিং, সেক্ষেত্রে বেয়ারিংটা সিল্ড বেয়ারিং এর হাবের বেয়ারিংটা বেশি দিন টেকে। বেয়ারিং এর ক্ষেত্রে আমি বলবো যে 6 থেকে 8 মাস পর পর আপনার বেয়ারিংটা গ্রিজিং করানো ভালো। সেটা না করলে যেটা হয়, যদি আপনি 1 বছর 1.5 বছর পরে একবারে করেন, আপনার বেয়ারিংটা না আস্তে আস্তে কাঁপা শুরু হয়ে গেলে ওই বেয়ারিংটা কিন্তু লাইফ আসলে অনেকটা শেষের পথেই, ঠিক আছে। সো আপনি এরপরে গ্রিজ করে আর 6 মাস চালাতে পারবেন, ঠিক আছে। আলটিমেটলি আপনার বেয়ারিংটা চেঞ্জ করা লাগতেছে। সো তখন কিন্তু আপনার আসলে খরচটা বেশি। আর যদি আপনার হাবের বেয়ারিং খুব ইউনিক হয়ে থাকে, লাইক হচ্ছে আপনি যে কুজারের যেমন বেয়ারিং পাওয়াই যায় না দেশে, এরকম আরো কিছু আছে, যেমন আমার হাবের পেছনের হাবের বেয়ারিংই দেশে পাওয়া যায় না, ঠিক আছে, আমি 4টা আনা রাখছি জাস্ট টু বি সেফ। সো এরকম ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা সময় সাপেক্ষ, প্লাস হচ্ছে খরচ বেশি, সব কিছু। সো আপনি 6 থেকে 8 মাস পর পর হাবের বেয়ারিংটা মানে নড়াচড়া করার আগেই যদি আপনি গ্রিজিং করে রাখেন, তাহলে ওই বেয়ারিংয়ে আপনার 2 বছর 3 বছর চলে যেতে পারে, ঠিক আছে। আপনার আর বেয়ারিং চেঞ্জ করা লাগতেছে না। সেই ক্ষেত্রে আপনি পারফরমেন্সও অপটিমাল পাবেন, আপনার বেয়ারিং এর লাইফও বাড়বে, আপনার বেয়ারিং এর খরচও কম হবে, ঠিক আছে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে হাবের ক্ষেত্রে আপনি জাস্ট যদি বেয়ারিং বা বলগুলো গ্রিজিং করান, আপনার যেই টাকা লাগবে, আপনি যদি বেয়ারিং বা বল চেঞ্জ করতে যান আপনার কিন্তু বেশি টাকা লাগবে, ঠিক আছে। আর আপনার সময়ও বেশি যাবে, খরচও বেশি হবে, সবকিছু কিন্তু বেশি, আর পারফরমেন্সও আপনি অপটিমাল পাবেন না। সো সেক্ষেত্রে এই ক্ষেত্রে যেটা বললাম পয়েন্টটা, সেটা হচ্ছে যে বলের ক্ষেত্রে আপনি 3 মাস পর পর গ্রিজিং করান, যদি বেশি মনে হয় 4 মাস পর পর করান, ঠিক আছে। আর যদি বৃষ্টির দিনে বেশি চালান সেক্ষেত্রে কিন্তু ভাই আরো তাড়াতাড়ি করতে হবে বলের ক্ষেত্রে। আর বেয়ারিং এর ক্ষেত্রে 6 থেকে 8 মাস পর পর বেয়ারিং গুলো গ্রিজিং করা, ঠিক আছে। আচ্ছা, এবার আসি হচ্ছে গিয়ে বাকি আপনার মেনটেন্যান্সের ক্ষেত্রে কি কি জিনিস থাকে। আপনার বিবি থাকে, আপনার হেডসেটের থাকে। হেডসেট আর বিবির বেয়ারিং এ আপনার প্রেসার এত বেশি পড়ে না। বিবিতে বেশি পড়ে যদি হচ্ছে আপনি হেভি পাওয়ারফুল রাইডার হন, অনেক পাওয়ার দিয়ে সারাদিন চালাইতেছেন, সেক্ষেত্রে বিবিতে একটু প্রেসার পড়ে, বাট স্টিল বিবি আর হচ্ছে হেডসেটের বেয়ারিং না এত রেগুলার সার্ভিস করানো লাগে না। আপনার হেডসেটের যদি বলের হয়ে থাকে তাহলে 6 মাস বা 8 মাস পর পর আপনি বা 1 বছর পর পর চালিয়ে সার্ভিস করাতে পারেন। আসলে বেয়ারিং হইলেও সেম, আপনার হেডসেটটা অনেক বেশি যেহেতু নড়ে না, হুইলের মতো এত ঘুরে না, সেক্ষেত্রে আপনি হেডসেটের বেয়ারিং আপনি যদি 1 বছর পর পর গ্রিজিং করান এনাফ। আর বিবির বেয়ারিংও সেম 1 বছর, আমি তো 2 বছরও দেখা যায় বিবি করি না, কারণ বিবিটার বেয়ারিংয়ে খুব প্রবলেমটা কম হয়, বাট স্টিল আপনি বিবিটার ক্ষেত্রে 1 বছর থেকে 1.5 বছর পর পর গ্রিজিং করাতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার লাইফ স্প্যানটা বাড়লো, আপনি সেফ সাইডে থাকলেন যে না নষ্ট হওয়ার পথে নাই। আচ্ছা, এইটা হচ্ছে আপনার বাইক মেইনটেনেন্সের টিপস, ঠিক আছে, যে কোন জিনিসটা আপনার কবের ভেতরে করা উচিত এবং কবের ভেতরে করলে আপনার জিনিসটা ভালো থাকবে। আচ্ছা, ফাইনালি একটা বোনাস টিপস, আপনি টিউবের ধরেন আপনার সাইকেলের টিউবগুলোর যদি বয়স আপনি বাড়াতে চান বা আপনি যদি চান যে আপনার টিউবে একটু পাংচার কম হোক বা পাংচার হওয়ার চান্সটা কম হোক, সেই ক্ষেত্রে একটা টিপস হচ্ছে প্রতি রাইডের আগে আপনি দেখে নেবেন আপনার টিউবে এনাফ প্রেশার আছে না। আমি এটা রেগুলার দেখি যে টিউবে এনাফ প্রেশার নাই, কম প্রেশার নিয়ে সাইকেল চালাতে বের হয়ে গেছে, এটা সব অনেক মানুষ করে, ঠিক আছে। আপনার রাস্তার ভিতরে তার কাটা বা শার্প কোনো অবজেক্ট ছাড়া টিউব পাংচার হতে পারে পিঞ্চ ফ্ল্যাটে। পিঞ্চ ফ্ল্যাট হয় হচ্ছে আপনার টিউবের প্রেশার যদি কম থাকে, ঠিক আছে। সো সাপোজ আপনি রোড বাইক চালান, আপনি 100 PSI পাম্প দেন ইউজুয়ালি আপনার চাকাতে, আপনি প্রতিটা রাইডের আগে চেক করে নেবেন যে আপনার চাকায় এনাফ হাওয়া আছে কিনা, যদি না থাকে আপনি হাওয়া দিয়ে বের হবেন।
তাহলে আপনার টিউব পাংচার হওয়ার চান্স কিন্তু আপনি অনেকটাই কমায় ফেলেন। আপনার যদি কপাল খারাপ থাকে, রাস্তায় কোনো জিনিসে খোঁচা খায়, টায়ার টিউব পাংচার হয়ে গেল, সেক্ষেত্রে জিনিসটা আলাদা। কিন্তু পিঞ্চ ফ্ল্যাটের হাত থেকে কিন্তু বাঁচানোর জন্য আপনি নিজেই এই জিনিসটা করতে পারেন। সো আপনার যদি পাংচার না হয়, আপনার টিউব চেঞ্জ করা লাগতেছে না, ঠিক আছে। সো আপনার টিউবের লংজিভিটিও বাড়বে, ঠিক আছে। সো টিউবের ক্ষেত্রে জিনিসটা মাথায় রাখেন যে রেগুলার রাইডের আগে অবশ্যই প্রেশার দিয়ে নেবেন, পাম্প দিয়ে নেবেন সাইকেলের চাকায়, যাতে হচ্ছে গিয়ে এনাফ প্রেশার থাকে আপনার টিউবে, তাতে আপনার পিঞ্চ ফ্ল্যাট হবে না এবং টিউবের লংজিভিটিও বাড়বে সেক্ষেত্রে। সো এই হচ্ছে গিয়ে আমার টিপস ছিল বাইকের মেনটেনেন্সের ব্যাপারে। সো আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি যতটুকু পারি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। বাই বাই।